আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো যারা কার্টুন ভিডিও বানাতে চান তাদের জন্য প্লে স্টোর থেকে তারা কাইনমাস্টার এবং 3D মেইন কুইন ডাউনলোড করে দেবে। এরপর আমি 3D মেইন কুইনে ঢুকবো। 3D মেইনি কুইনে আমি ঢুকবো, তো কিছুক্ষণ সময় লাগবে। এরপরে এরকম একটা স্ক্রিনশট আসবে। তো আমি এখন স্টার্ট নিউতে টিপব। তো এরপরে আপনারা আপনাদের পছন্দ মতো একটা ক্যারেক্টার নেবেন, কিন্তু আমি এখন সিংহ নিলাম। এরপরে আমি এখানে যে ক্রস চিহ্নটা আছে স্ক্রিনের সাথে ক্রসে টিপ দেব। এরপরে স্ক্রিন টিপব, আপনাদের পছন্দ দিবেন, কিন্তু আমি এইটা দিলাম। আর বাকি এই দুইটা তো খোলা, আর বাকিগুলি তো তালা মারে, আর এগুলি তো মূর্তি হয়ে যাবে দিলে। এরপর আমি ব্যাকগ্রাউন্ডে টিপ দিব। তো আপনারা আপনাদের পছন্দ মানে যেটা দিতে চান ওইটাই আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। তো আমি এখন এটা দিলাম। এরপর নিচে ও যে দাঁড়িয়ে আছে এই বক্সের মতো, এটা সরানোর জন্য বা এটা কালারটা চেঞ্জ করার জন্য এই প্ল্যাটফর্ম যেটা আছে এখানে আপনারা ক্লিক করবেন। এরপরে এখানে আপনাদের পছন্দের মতো একটা দিবেন, কিন্তু এটা যদি পুরোপুরি রিমুভ করতে চান তাহলে এখানে বারবার ক্লিক করবেন। তো এটাও আমাদের রিমুভ হয়ে যাবে। এরপরে এখানে যে এরকম একটা চিহ্ন আছে এখানে ক্রস টিপ। এরপরে যারা ওকে হাঁটাতে চান বা কথা বলাতে চান, এরকম তারা হাঁটাতে চান তাহলে এখানে টিপ দিবেন। তো তখন ওরা ওয়ালে টিপ দিয়ে ওয়ালকে টিপ দিবেন, এরপরেও হাঁটতে শুরু করবে। এরপরে টিপ দিবেন রানে, আর ও দৌড়াতে শুরু করবে। এরপরে ডাউন অ্যাটাক, এখানে টিপ দিবেন। এরপরে ও ওকে অ্যাটাক করছে, কাছে না অ্যাটাক করে ফেলেছে। এরপরে হচ্ছে পাঞ্চ অ্যাটাক হতে পারে। এরপরে এখান থেকে দৌড় দিয়ে ওর গায়ে ঝাঁপিয়ে পড়েছে এরকম। এরপর আমি এখানে টিপ দিলাম নিচেরটা। তো এখন ও এভাবে। এরপরে আমি আইড্রো টিপ দিবেন। এখানে সবগুলি কিন্তু তালা মারা। এর উপরে টিপ দিলে এগুলি কিন্তু আরও কয়েকটা আছে। তো এখানে টিপ দিলে সবগুলি চলে আসবে। তো যারা এখন ওকে কথা বলাতে চান তাদেরকে আমি দেখাই দিচ্ছি কীভাবে কথা বলবেন। তো ওর যে ঠোঁট আছে ঠোঁটের দিকে একটা ক্লিক করবেন, ঠোঁটের নিচের অংশে ক্লিক করবেন। এরপরে আপনি ওর মাথা পরে এখানে টিপ দিয়ে আপনি এখানে টিপ দিয়ে ওকে কথা বলাতে পারেন। হাই, আজকে তো ভালোই লাগছে, চাই আমি কি একটা মানুষ ধরে আনি। এরপরে যদি মাথা নাড়তে চান তাহলে এখানে ক্লিক করবেন। এরপর ওকে একটু নাড়ে এদিকে আনতে চান তাহলে এরকম করে এইখানে মুক্তের মতো এখানে টিপ দিবেন। এইখানে এখানে টিপ দিবেন, টিপ তারপরে মাঝখানের দিকে টিপ দিবেন, এই চার কোণায় যেটা। এরপর এটার নিচে যেটা আছে এখানে টিপ দিবেন। এখানে টিপ দিয়ে আপনি ওকে এখানে টিপ দিয়ে আপনি ওকে নাড়াতে পারবেন বা যেদিকে মুভ করতে পারেন ওইভাবে মুভ করতে পারবেন। তো এরপরে
এরপরে এই যে আমি ওকে পিছনে নিলাম, কিন্তু আমি এখানে ধরে ওকে এইভাবে আবার ঘোরালাম। এই যে এখন আমি ওকে ঘোরাচ্ছি। এরপরে মেইন লাইন এখানে টিপ দিবেন। পরে এরপরে গাইস মানে আপনারা ওকে যারা কথা বলাতে চাইবেন, মানে কথা বলতে চান না, এরকম তো আমি এটা দেখাইছি, কিন্তু একটা সমস্যা হচ্ছে। এটা কি জানেন? এইখানে মানে কার্টুনটা সেভ করার জন্য কোনো অপশনই পাবেন না আপনি। মানে কার্টুনটা কিভাবে সেভ করার জন্য অপশনই আপনি কিন্তু পাবেন না। এই জন্য হচ্ছে বড় সমস্যা। কিন্তু মন খারাপ করার জন্য কোনো বিষয় নেই এখানে, কারণ আপনি সোজা প্লে স্টোরে যাবেন, এরপরে সুপার স্ক্রিন রেকর্ড ডাউনলোড করবেন। এরপরে আপনি ওকে রেকর্ড করতে পারবেন, ও হাঁটবে, কথা বলবে, এটা রেকর্ড করতে পারবেন। তো এটাই ছিল আমার আজকের ভিডিও, কিন্তু এর পরের ভিডিও, এই এপিসোড কিন্তু এখনও শেষ হয়নি। এর পরের এপিসোড দেখতে সাবস্ক্রাইব করুন। আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো আমি এতটুকু পর্যন্তই দেখালাম। আর বাকি ভিডিওগুলি আপনি পরের এপিসোডেই আমি দেখাবো আপনাদের। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।